বন্ধুরা, পাখি পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর জীব। আমাদের এই দুনিয়ায় পাখির অনেকগুলি প্রজাতি পাওয়া যায় এবং আমাদের জীবনে এরকম অনেক সুন্দর পাখি দেখেছি নিশ্চয়ই। কিন্তু আজ আপনাদেরকে এমনই কিছু পাখি দেখাতে চলেছি যার রং এবং রূপ আপনাদেরকে অবাক করে দিবে। এজন্য ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। নাম্বার 1, ইন্ডিয়ান কল অফ দ্য রক। বন্ধুরা, এই পাখিটি দক্ষিণ আমেরিকায় পাওয়া যায় এবং এই পাখিটির পাথুরে এলাকায় থাকতে বেশি পছন্দ করে। আপনাদেরকে বলতে চাই, এই পাখিটি অনেক স্পেশাল হয়, কারণ এই পাখিটির যে রূপ হয় সেটা কেউ কল্পনা করতে পারবে না। যদি কথা বলি এর সৌন্দর্য, তো এর মাথার গঠন অনেকটা অর্ধেক চাঁদের মতো হয়, যা খুবই সুন্দর দেখতে। ওর মাথা এবং পায়ে কমলা কালার রং হয়ে থাকে, ডানা এবং পিঠে কালো আর গ্রে কালার হয়ে থাকে। যদি কথা বলি এর আকৃতির, তাহলে 12 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে আর এর ওজন 0.2 কিলোগ্রামের আশেপাশে হয়। আর যদি এই পাখিটিকে কেউ ভালোভাবে খাবার এবং যত্ন নেয়, তাহলে 7 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। নাম্বার 2, 3/4 বেলবার্ড। বন্ধুরা, এই পাখিটি অস্ট্রেলিয়া আর সাউথ আমেরিকার সবচেয়ে অদ্ভুত প্রবাসী পাখিদের মধ্যে একটি। এই পাখিটির মধ্যে গুরুত্বপূর্ণ কথা হলো এর ঠোঁটের মধ্যে লটকানো থাকা মুছ, যা খুবই মহান দেখতে। যদি কথা বলি এর রঙের, পায়ের মধ্যে সাদা আর পাখার মধ্যে সোনালী কালার রং হয় আর ঠোঁট লম্বা পাতা কালার হয়ে থাকে। যদি কথা বলি এর আকার সম্পর্কে, তাহলে 12 ইঞ্চি পর্যন্ত লম্বা হয় আর ওজন 0.2 কিলোগ্রাম হতে পারে। এই পাখিটি তার এলাকায় শুধু 2টি কারণে অনেক ফেমাস হয়ে থাকে। প্রথম কারণ এর সুন্দর আওয়াজের জন্য, দ্বিতীয় কারণ বিলুপ্ত প্রজাতি হিসেবে রাখা হয়েছে। নাম্বার 3, লং বল্টেড আমব্রেলা বার্ড। এই পাখিটি কলম্বিয়ার জঙ্গলে পাওয়া যায়। তো কথা বলা যাক এর সুন্দরের, তো এটি নীল রঙের হয়ে থাকে। এই পাখিটির মাথার উপরে অর্ধেক চাঁদের মতো চ্যাপ্টা হয়ে থাকে আর এর গলার মধ্যে একটি মালার মতো লটকে থাকে, যা অনেকটা সুন্দর লাগে। তবে গলার মধ্যে মালাটি শুধু পুরুষ পাখির কাছেই থাকে আর মাদার পাখির কাছে ছোট হয়। যদি তার আকারের কথা বলি, তাহলে ওর লম্বা 15 ইঞ্চি থেকে 16 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে আর ওজন 0.5 কিলোগ্রামের আশেপাশে হয়। এই পাখিটির জীবনকাল 10 থেকে 12 বছর হয়ে থাকে আর সঠিক সময়ে খাবার পেলে তার চেয়েও বেশি বেঁচে থাকতে পারে। নাম্বার 4, ম্যাগনিফিসেন্ট ফ্রিকেট বার্ড। এই পাখিটি মেক্সিকো এবং ব্রাজিলের অঞ্চলে পাওয়া যায়। আজব দেখতে এই পাখিটি খুবই সুন্দর হয়। যদি কথা বলা হয় এর রং নিয়ে, তাহলে সোনালী এবং কালো রঙের হয়ে থাকে। এই প্রজাতির পুরুষ পাখিটির সামনের অংশ লাল হয়ে থাকে এবং মাদার পাখিটির রং সাদা হয়ে থাকে। পুরুষ পাখিটির মাদার পাখিটিকে আকর্ষণ করার জন্য নিজের লাল রং এইভাবে লাড়িয়ে আকর্ষণ করে, যা দেখতে খুবই সুন্দর লাগে। এই পাখিটির যদি কথা বলি আকার নিয়ে, তাহলে লম্বায় 45 ইঞ্চির ভেতরে হয়ে থাকে আর ওজন 1.5 কেজি হয়ে থাকে। প্রজাতিটির মধ্যে মাদার পুরুষ পাখি থেকে একটু বড় হয়ে থাকে। এই পাখিটি সমুদ্র থেকে মাছ শিকার করে নিজের পেট ভরায়, তার জন্য এর ঠোঁট অনেক কাজে আসে। নাম্বার 5, কিং বালচুয়ার। এটি আমেরিকার দক্ষিণ এবং মধ্যভাগের অঞ্চলে গভীর জঙ্গলে পাওয়া যায়। এই শকুনটির আকার অনেক বড় হয়ে থাকে। বড় আকারের এই পাখিটির লম্বা 32 ইঞ্চি হয়ে থাকে আর এর ওজন 45 কিলোগ্রাম হয়ে থাকে। যদি কথা বলি এর রঙের, কালো ছাড়া আরও অনেক রং হতে পারে। ঠোঁটের মধ্যে মাস্কের একটি বৃত্ত থাকে, যা কমলা কালার হয়ে থাকে, যে কারণে অদ্ভুত এবং সুন্দর লাগে। এই পাখিটি 30 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। নাম্বার 6, হেলমেট হর্নবিল। এই পাখিটি সুমাত্রা আর গরমির ঘন জঙ্গলের মধ্যে পাওয়া যায়। এই হর্নবিল পরিবারের একটি বড় আকারের পাখি হয়ে থাকে। যদি কথা বলি এর আকার নিয়ে, তাহলে লম্বা 45 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে আর ওজন 3 কিলোগ্রাম পর্যন্ত। দেখতে এই বিচিত্র পাখিটির বড় মাথার জন্য পরিচিত হয়ে থাকে। আপনি জানলে অবাক হবেন যে এর মাথা পুরো শরীরের 11% ওজন বহন করে। এই পাখিটি বড় মাথা লড়াইয়ের সময় অস্ত্র হিসেবে ব্যবহার করে থাকে, যা খুবই চালাক একটি পদ্ধতি হয়ে থাকে। নাম্বার 7, হর্জেন। বন্ধুরা, এই পাখিটি দক্ষিণ আমেরিকা আর অ্যামাজনের গভীর জঙ্গলে পাওয়া যায়। এই পাখিটিকে আরও অনেক নামে চেনা যায়, যেমন হর্জেন স্কামবার্ড আর স্টিমবার্ড নামে চেনা যায়। যদি কথা বলি এর সৌন্দর্য নিয়ে, তাহলে কমলা কালারের গলা হয়ে থাকে আর এর মাথায় একটু ছোট হয়ে থাকে আর এর পায়ে গাঢ় কমলা রং হয়ে থাকে। এই পাখিটির লম্বা 26 ইঞ্চি আর এর ওজন 0.9 কিলোগ্রাম হয়ে থাকে। তার সাথে 15 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। নাম্বার 7, গ্রেটার শেষ ক্রুজ।
এই পাখিটি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত পাখির মধ্যে একটি, যে কিনা আমেরিকা, সাসকেচুয়ান আর কানাডায় পাওয়া যায়। এই পাখিটির গঠন অন্যান্য পাখিদের চেয়ে আলাদা হয়ে থাকে। যদি কথা বলি এই পাখিটি সম্পর্কে, তাহলে এই পাখিটির শরীরের পাখা থেকে লেজ পর্যন্ত ধারালো হয়ে থাকে। আর পুরুষ পাখি মাদার পাখিকে আকর্ষণ করার জন্য নিজের পেটের থলেকে ভিতর বাহির করে বারবার, যা খুবই সুন্দর উপায়। এই পাখিটির লম্বা 20 ইঞ্চি পর্যন্ত হয় আর ওজন 3 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। আর যদি কথা বলি এর জীবনকাল নিয়ে, তাহলে 2 বছর পর্যন্ত বেঁচে থাকে, যা ওর জন্য খুবই কম হয়। নাম্বার 8, উইলসন বার্ড অফ প্যারাডাইস। বন্ধুরা, এই সুন্দর পাখিটি ইন্দোনেশিয়ার বন জঙ্গলে পাওয়া যায়। এই পাখিটির নাম এডওয়ার্ড উইলসন নামের একটি বিজ্ঞানীর নামে নামকরণ করা হয়েছে। যদি কথা বলি এর সম্পর্কে, তাহলে এই ছোট আকারের পাখিটি 6.3 ইঞ্চি লম্বা হতে পারে আর এর ওজন 0.7 কিলোগ্রামের মধ্যে হয়ে থাকে। যদি কথা বলি এর সৌন্দর্য নিয়ে, তাহলে এই পাখিটির মধ্যে অনেক রকমের রং হয়ে থাকে। ওর মাথার মধ্যে নীল রং হয় আর ওর গলায় এবং পাখায় হলুদ লাল রং হয়ে থাকে। এর পায়ে বেগুনি রং হয়। এই পাখির লেজও অন্যরকম হয়ে থাকে, দেখলে কেচির মতো দেখা যায়। তবে এই পাখিটি 5 থেকে 8 বছর বেঁচে থাকতে পারে। এই পাখিটির জনসংখ্যা কম হওয়ার কারণে এই পাখিটি বিলুপ্ত প্রজাতির তালিকায় রাখা হয়েছে। নাম্বার 10, শ্রীলঙ্কান ফর্ক মোর। এই পাখিটি শ্রীলঙ্কার ঘাটিতে পাওয়া যায়। এই পাখিটিকে চিলিয়ান ফর্ক মুট নামেও চেনা যায়। এটি একটি নিশাচর পাখি হয়ে থাকে, বেশিরভাগ সময় রাতে জেগে থাকে। এই পাখিটির বাঁশবাগানের বাঁশঝাড়ে থাকতে বেশি পছন্দ করে। যদি এর কথা বলি, এর রূপ ও রং শুকনো পাতার মতো হয়ে থাকে। যখন এ বাঁশ গাছে থাকে, তখন একে চিনা অনেক কষ্টকর হয়ে যায়। যদি বলি এর আকার, তাহলে এর লম্বা 9 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে আর ওজন 0.6 কিলোগ্রাম। এই পাখিটির 10 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। যাই হোক, আপনার কাছে এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর আমাদের দৃশ্যমান পৃথিবী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণের জন্য বিদায়।